সো হেই গাইস, ওয়েলকাম ব্যাক আনাদার ভিডিও। তো আশা করি আপনারা সকলে ভালো আছেন আমার এই নতুন একটা ভিডিওতে। ইদানিং ভিডিও দেওয়া না পারার একটি রিজন ছিল, সেটা হলো আমার যে লিপো ব্যাটারিটা ছিল 1100 mAh, এটার একটি সেল নষ্ট হয়ে যায়। এই যে এই সেলটি নষ্ট হয়ে যায়, তো আজকে আমি এই সেল কীভাবে আপনারা রিপেয়ার করবেন এবং আমাদের 3 সেলের ব্যাটারি কীভাবে রিপেয়ার করবেন সেই নিয়ে ভিডিওতে বলতে চলুন গাইস, ভিডিও শুরু করা যাক। গাইস দেখাবো কীভাবে আমাদের লিপো ব্যাটারি রিপেয়ার করতে পারি। আমার আরসি বোর্ড আমার দেখেছিলাম যে শেষ পর্বে আমরা আমাদের আরসি বোর্ড চালাই। তো আরসি বোর্ড চালানোর সময় আমাদের ব্যাটারিটি ওভারহিটিংয়ের কারণে আমাদের এই সেলটি নষ্ট হয়ে যায়। দেখতে পাচ্ছেন একটা সেল, এটা আমার দেখে প্রপারলি ঠিক, বাট এটা কারেন্ট নিচ্ছে না, দিচ্ছেও না। সো এই সেলটি আমরা কীভাবে রিপেয়ার করছি সেটা দেখাবো। তা আমরা প্রথমে কী করি, আমাদের ব্যাটারিটা খুলে নিই। খুলে নেওয়ার পরে প্রথম সেল দ্বিতীয় সেল আমরা টেস্ট করি। টেস্ট করার পর দেন দেখতে পাই যে আমাদের এই সেলটি নষ্ট। তারপরে একটি মোবাইলের ব্যাটারি দেখতে পাচ্ছেন, এটা মোবাইলের ব্যাটারি 1000 mAh একটা মোবাইলের ব্যাটারি পাই, এবং সেটা আমি আমাদের 1100 mAh লিপো ব্যাটারির সাথে অ্যাড করি। এতে কি হয়, আমাদের এটা 11.1 ভোল্ট দেয়, বাট একটা এমএচ কম, সেটা কোনো ম্যাটার না আমাদের এই ক্ষেত্রে। তো আসলে আপনাদের ভিডিও ভালো লাগছে, ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর শেয়ার তো অবশ্যই করবেনই।